হ্যালো এভরিওয়ান, আজকে কক্সবাজারের ডে 2। তো সকাল 10টায় আমরা হোটেল থেকে বের হয়ে সামনের রেস্তোরাঁ থেকে হালকা নাস্তা করে নিই। আজকে আমাদের প্ল্যান হলো বেশ কয়েক জায়গায় ঘোরার, যেমন মেরিন ড্রাইভ, রয়্যাল টিলিপ সি পার্ল বিচ, ইনানি বিচ, তারপরে হিমছড়ি ইত্যাদি। সুগন্ধা পয়েন্টের এখান থেকে আমরা গাড়ি ভাড়া করি, গাড়ি ভাড়া 2000 টাকা। আপনারা অবশ্যই দামাদামি করে নেবেন। এখানে একটা কথা বলে রাখি, একজন গেলেও 2000 টাকা আর 8জন গেলেও 2000 টাকা। সো আপনারা যদি গ্রুপে যান তাহলে ইন্ডিভিজুয়ালি খরচ কম পড়বে। আর প্রথমেই যাবেন হচ্ছে রয়্যাল টিলিপ সি পার্ল বিচে, আর ফেরার পথে নামবেন হচ্ছে ইনানি বিচ, তারপরে হিমছড়ি। যদি আপনার হাতে সময় থাকে তাহলে দরিয়ানগরে প্যারাসেলিংও করতে পারবেন। আর চেষ্টা করবেন সকাল 9টায় জার্নি শুরু করার, তাহলে কিন্তু 1 ঘন্টা সময় বেশি পাবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে কিন্তু অনেক কিছু মিস করবেন। আপনারা যদি প্রথম পর্ব না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। এছাড়া কক্সবাজার নিয়ে আমার বেশ কয়েকটি ভিডিও আছে, যেমন জেড স্কি, তারপরে প্যারাসাইলিং। এগুলো আপনারা আমার চ্যানেলের প্লে লিস্টে যেয়ে কক্সবাজার অ্যান্ড সেন্ট মার্টিন ট্যুর চেক করলেই পাবেন, অথবা ভিডিও ডেসক্রিপশন চেক করলেও পাবেন। এবার এই মেরিন ড্রাইভ সড়ক নিয়ে একটু আলোচনা করা যাক। 80 কিলোমিটার দীর্ঘ একটি সড়ক, যা বঙ্গোপসাগরের পাশ দিয়ে কক্সবাজারের কলাতলী সৈকত থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত। এটি বর্তমানে পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ সড়ক। 2017 সালের 6ই মে এটি বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেন। I get lost inside my thoughts, and when I start to think, oh, the Tahoe closest starts to end up on the brink. I tried so hard, but all these scars, they cut so deep, I bleed. I fell so fast from heaven, it's like someone clipped my wings. Now I'm falling, and I can't see the ground. Can we stop this gravity? It keeps bringing me down. I can't breathe, and I don't wanna die. Can we stop this gravity? 'Cause I don't wanna say goodbye. এই ব্রিজটির নাম রেজুখাল ব্রিজ। I forgive the pain you gave to me so long ago. Sleepless nights I laid awake just begging to let go. I almost got to suicidal thoughts, but you stepped in. An angel sent from heaven showed me how to live again. Now I'm falling, and I can't see the ground. Can we stop this gravity? It keeps bringing me down. I can't breathe, and I don't wanna die. Can we stop this gravity? 'Cause I don't wanna say goodbye. হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি রয়্যাল টিলিপ সি পার্ল বিচে। আপনারা অবশ্যই রয়্যাল টিলিপ সি পার্ল বিচে আসবেন। এখানের পানি অনেক পরিষ্কার। আসলে আমি চাইছিলাম এখানে গোসল করতে, কিন্তু প্রস্তুতি নাই দেখা করতে পারলাম না। সেই আর ওই যে ওই দেখেন ওইখানেও যাওয়া সম্ভব।
একদম পরিষ্কার পানি, একদম পরিষ্কার। I get lost inside my thoughts, and when I start to think, oh, the Tahoe closest starts to end up on the brink. I tried so hard, but all these scars, they cut so deep, I bleed. I fell so fast from heaven, it's like someone clipped my wings. Now I'm falling, and I can't see the ground. আমরা তখন ছিলাম রয়্যাল টিউলিপ সি পার্ল বিচে, খুব এনজয় করছি। আপনারা এখানে অবশ্যই আসবেন। তোমার কাছে এই সি পার্ল বিচ কেমন লাগছে? হ্যাঁ, ভীষণ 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 ভালো লাগছে, বিশেষ করে পানিটা এত সুন্দর। আমরা অনেক বড় ভুল করছি, এখানে কাপড় চোপড় নিয়ে আসতাম, গোসল করে যেতাম। পানিটা সুন্দর। এখন আমরা যাব ইনানি বিচে। তো তুমি দর্শকদের কিছু বলো। দর্শকদের কি বলবো, তারা আসবে এখানে, এনজয় করবে, দেখবে, ভালো লাগবে। তো আপনারা অবশ্যই এখানে আসবেন, খুব সুন্দর পরিষ্কার পানি। এখন আমরা যাচ্ছি ইনানি বিচে, আশা করি আপনাদের ওটাও ভালো লাগবে। We stop this gravity, it keeps bringing me down. I can't breathe. হ্যালো এভরিওয়ান, আমরা এখন আসছি ইনানি বিচে। এখানে গাড়ি পার্কিং এর জন্য 50 টাকা দিতে হয়। I don't wanna die. এখানে আপনি চাইলে বিচ বাইক রাইড বা এটিভি রাইড করতে পারেন। Stop this gravity, 'cause I wanna say goodbye. আমরা এখন ইনানি বিচে। ইনানি বিচে দেখা শেষ, এখানে বেশি সময় নষ্ট করার দরকার নাই, অন্য বিচের মতো এটাও, কারণ আরও অনেক জায়গায় ঘুরতে হবে। তো আপনারা কিন্তু এখানে অবশ্যই আসবেন। Forgive the pain you gave to me so long ago. Sleepless nights I laid awake just begging to let go. I almost got to suicidal thoughts, but you stepped in. An angel sent from heaven showed me how to live again. Now I'm falling, and I can't see the ground. Can we stop this gravity? It keeps bringing me
হ্যালো এভরিওয়ান, আমরা এখন আসছি হিমছড়ি। এখানে টিকিট কেটে প্রবেশ করতে হবে জন প্রতি 30 টাকা করে। I get lost inside my thoughts, and when I start to think, oh, the Tahoe closest starts to end up on the brink. I tried so hard, but all these scars, they cut so deep, I bleed. I fell so fast from heaven. এভাবে যদি করতে লাগো তাহলে তুমি সানগ্লাস পরে কেউ নামে ঘরে বসে ফকিরি করে নামেন নামেন ওয়া ready bhaiya. It's like someone clipped my wings. Now I'm falling, and I can't see the ground. হ্যালো এভরিওয়ান, এখান থেকে সাগরের একটি সুন্দর ভিউ পাওয়া যায়। আর এদিক দিয়ে কিন্তু অবশ্যই সাবধানে থাকবেন, পড়ে গেলেই কিন্তু বিপদ। শহর থেকে শহর We stop this gravity, it keeps bringing me down. I can't breathe and I don't wanna die. Can we stop this gravity? 'Cause I wanna say goodbye. এদিকে একটা ঝর্ণা আছে, আমরা এখন সেটা দেখতে যাচ্ছি। খুব বড় ঝর্ণা না, আমার কাছে তেমন ভালো লাগে নাই। এখানে বিভিন্ন ধরনের ফল পাওয়া যায়, ইচ্ছা করলে খেতে পারেন। এরপর আমরা চলে আসি হোটেলে। হ্যালো এভরিওয়ান, এখন লাঞ্চ করতে যাচ্ছি ঝাউবন রেস্টুরেন্টে, ঝাউতলাতে অবস্থিত। আচ্ছা, অটো রিজার্ভ করে নিলে 70 টাকা নেবে। চলে আসলাম ঝাউবন রেস্টুরেন্টে। দুপুরের খাবারের মেনুতে ছিল আচার, ছুরি শুটকি, লট্টা শুটকি, কোরাল মাছ ভুনা এবং ডাল। আর হ্যাঁ, এখানে মিষ্টি দই খেতে কিন্তু ভুলবেন না, খুব টেস্ট ছিল। আমাদের দুইজনের খাবারের বিল হয়েছিল 680 টাকা। হ্যালো এভরিওয়ান, আমরা এখন আসছি সুগন্ধা বিচে বিকালে একটু সময় কাটানোর জন্য। তো এখন আমরা বিচ বাইক রাইড করব। কক্সবাজারে এটিভি রাইড বা বিচ বাইক রাইড নিয়ে বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে আছে, দেখে নেবেন।
তারপর আমরা রাতে সুগন্ধা পয়েন্টের এখান থেকে ফিশ বারবিকিউ খাই। আর হ্যাঁ, আপনারা কিন্তু অবশ্যই দামাদামি করে নেবেন। বড় হইলে আপনার কালো লাল হয়ে যায়, ছোট হইলে আপনার এরকম থাকে। আচ্ছা, বারবিকিউ করলে এটা কত? এটা আপনার 220 টাকা। আর এটা? আর এটা 250। প্রায় আধা ঘন্টা বসে থাকার পর টেবিলে চলে আসে রূপচাঁদা এবং স্যালমন ফিশ বারবিকিউ। আর টেস্ট ছিল মোটামুটি। তো এই ছিল আমাদের কক্সবাজার ট্যুর। এরপরের ভিডিওগুলি হবে সেন্ট মার্টিন ট্যুর নিয়ে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর হ্যাঁ, অবশ্যই প্রচুর ঘোরাঘুরি করবেন, তাহলেই দেখবেন মন ভালো থাকবে, কাজে মনোযোগ আসবে। আজ এ পর্যন্তই, বাই বাই। I forgive the pain you gave to me so long ago. Sleepless nights I